বলতি শিরা শারদা ভবানী সত্যবীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শুনো হে সকল লোক হয়ে একচিত্ত, যার যে পাইবে বর মনের বঞ্চিত। এক গরিব ব্রাহ্মণ ছিল মথুরায়, চিরকাল দুঃখে থাকে সুখ নাহি পায়। একদা দ্বিজ বর ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে বসে বিপ্র বিষাদিত মনে, কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়ার্দে বড় হইল সত্যবীর। তারে দিল দর্শন, বিপ্রে কহে নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেথায়। বিপ্রে কহে নারায়ণ শুনো মহাশয়, দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়। ফকির বলেন বিপ্র ক্ষতি কি বা তাই। বিপ্র বলে মাগিয়া ভিক্ষা আমি যাবৎ কালো খাই, আজ না পাইনু ভিক্ষা মিছি মিছি যাই। ফকির বলিল দ্বিজ যাও নিজ ঘরে, আমাদের করব পূজা দুঃখ যাবে দূরে। ব্রাহ্মণ বলিল নিত্য পুজি নারায়ণ, তাহা ভিন্ন না করিব শ্রেষ্ঠ আচরণ। হাসিয়া ফকির বলে শুনো দ্বিজ বর, পুরাণে কিছু নাহি মতান্তর। রাম রহিমে যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। বলি তাহা নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খ চক্র গদা পদ্ম ধরে চাটি হাত। দেখি তাহা বিপ্রবর পড়িল ধরণী, পড়িল প্রচুর স্তব গদ গদ বাণী। সহসা আবার পুনঃ ফকির হইল, দেখি তাহা দ্বিজ বর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন প্রভু পুজিব তোমায়, পূজার পদ্ধতি কি বা বলো হে আমায়। ফকির বলিল তবে শুনো দ্বিজ বর, পূজার পদ্ধতি তোমায় বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, ধন কিংবা ধনাদির আটা সওয়া ছেড়ে। সওয়া ছড়া কলা করিবে আয়োজন, সওয়া গন্ডা গুবাকার পান সওয়া পণ। সওয়াশের চিনি আর সওয়াশের ক্ষীর, আমি সত্যবীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত করিয়া কমন, এক মনে ভক্তি বলে করিবে অর্জন। পূজা অন্তে ব্রত কথা শুনিবে যতনে, বিশুদ্ধ হইয়া পূজা শাস্ত্রের বিধানে। সব কথা বলি হরি হইল অন্তর্ধান, ভক্তিভাবে দ্বিজ গিয়ে অতি হরষিত। কিছু ভিক্ষা করি গৃহে হইল উপস্থিত। ব্রাহ্মণী শুনিয়া সব ভয়ে আনন্দিত, ভক্তিভরে পূজে দ্বিজ পূজা হেতু আয়োজন করে বিধি মতো। ভক্তিভাবে পূজে দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লাভিল সম্পদ। কাঠুরিয়া গণ সবে বিস্ময় মানিল, ভক্তিভাবে ব্রাহ্মণের এই জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত, কাঠুরিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত। সিদ্ধি যে করিল তারা বিধি সহকারে, দুঃখ দূর হিল আনন্দ ঘরে ঘরে। তারপর সদানন্দ সাধু একজন, কাঠুরের সম্পদ দেখিয়া হৃষ্ট মন। জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল, শুনিয়া সাধুর মনে ভক্ত উপজিল। সাধু বলে অপ্রতুল নাহি অন্নদানে, এক কন্যা হেতু সদা দুঃখ ভয়ে মনে। যদাপি আমার এক জন্মে তনয়া, সত্যদেব পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। যথাকালে কন্যাটির বিবাহ যে দিল, সত্যনারায়ণ পূজা সাধু ভুলিল। অতঃপর সাজাইল সপ্তমধুকর, জামাতা সহিত সাধু চলিল সত্তর।
দক্ষিণ পাটনে রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরে মিলাইল বিধি। রাজ্য সম্ভা আসিয়া থাকে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তার সিন্নি নাহি দিয়া। রাজার ভাণ্ডারের মাঝে ধনাদি যা ছিল, রাত্রিতে আসিয়া সাধুর স্বল্পে রাজা তার সব লুট করে। শ্বশুর জামাতালয়ে রাখে কারাগারে, রাজা দেশে কোটাল তারে কাটিবারে যায়। পাত্র অনুরোধে তারা প্রাণ ফিরে পায়, বন্দি থাকে কারাগারে শ্বশুর জামাই। কি কহিব উভয়েরই দুঃখ সীমা নাই, এখনে সাধুর পত্নী আর তার সুতা, পতির বিলম্ব দেখি হয় শোকহতা। সঙ্গতি বিনষ্ট হলো পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে। একদিন সাধুকন্যা বেড়াইতে গিয়ে, আনন্দিত নিজ গৃহে সিন্নি দেখিয়ে। সব শুনি কন্যা তখন মানুষ করিল, পিতার প্রতি আসে কামনা সে করিল। শ্বশুর জামাতা রেখা বন্দি কারাগৃহে, নারায়ণ স্বপ্ন দেন সেই প্রবরে। শুনো হে মহারাজ আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দি আছে তোমাদের জানাই। প্রভাত হইলে তুমি দুই সদাগরে, 10 গুণ ধন তুমি দানিবে তাদের। এই বলি ধরিলে না কোন মূর্তি, স্বপ্ন দেখি চমকিয়া উঠিল নিপতি। মুক্ত করি সদাগরে বহুধন দিল, পরিপূর্ণ করি রাজা বিদায় করিল। বুঝিতে সাধুর মন সত্যনারায়ণ, ফকির বেশে পথে দিল দর্শন। ফকিরে বলেন শুনে হই সদাগর, ফকিরের কিছু ভিক্ষা দিয়ে যাও ঘর। শুনি সদাগর তারে অবজ্ঞা করিল, তরীর সকল দ্রব্য দেখি তাহা সদাগর করে হায় হায়। ধরণী লোটায় ধরে ফকির পায়, অবশেষে ফকির তাহারে কৃপা কইল। ধন ঐশ্বর্যে তরী সব পূর্ণ হলো, উত্তরিল ঘাটে সাধু হইল কোলাহল। সাধুর রমণী কন্যা শুনি কুরুদল, তরীর সমগ্র যত ভাণ্ডারে লইয়া, সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া। সকলে প্রসাদ নিল জোর কর পানি, প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী। তাহা দেখি সত্যদেব কুপিত হইল, জামাতা সহিত তরী জলেতে ডুবালো। হাহাকার করে সবে পড়িয়া ভূমিতে, শুনি কন্যা সাধু যায় ডুবিয়া মরিতে। হেনকালে দৈববাণী হইল আচর্ষিত, সিন্নি ফেলিয়া কন্যা কহিল বিপরীত। শুনি কন্যা সেই সিন্নি চাটিয়া খাইল, সাধুর জামাতা তরী ভাসিয়া উঠিল। তরীর সকল দ্রব্য ভাণ্ডারেতে আনি, করিলেন সোয়াশে সোনার সিন্নি। স্বপনে কহিলেন দেব শুনো সাধু তুমি, সোনা হইতে আটায় সন্তুষ্ট হই আমি। স্বপ্ন দেখি সদাগর পরম হরিষে, আটার সিন্নি করি পূজা সবিশেষে। ক্রমেতে প্রচার হলো সবার আদায়, ভক্তিভাবে পূজাইলে আশা পূর্ণ হয়। এক মনে শুনে কিংবা পূজে নারায়ণ, সর্বদুঃখ দূরে যায় শাস্ত্রের বচন। সিন্নি মানিয়ে যে নেয় দুই মানা, কদাপি সিদ্ধি তাহার কামনা।